हेलो स्टूडेंट्स, वेलकम टू माय यूट्यूब चैनल। आज के तुम्हें करब लिनियर डिफरेंशियल इक्वेशन अर्थात एकमात्रिक अवकल समीकरण। ये तुम्हारे डिफरेंशियल इक्वेशन पोर्शन एक अध्याय, जेई मेनर जो खूब इम्पोर्टेंट एक चैप्टर बोलते पर तुम्हारे सामने जेई मेनर एग्जाम रही है। तुम्हारा जरा जेई मेन एग्जाम देवे ता अवश्य वीडियो देखो, तार कारण तुम्हारे ये बचर जरा एचएस परीक्षा दिए ते किन्तु डिफरेंशियल इक्वेशन थे अध्याय बद दिए देवा हो तरफ अने चैप्टार शेखनी क्योंकि एखान क्योंकि जेई मेनर कोश्चन आसते परे। तुम्हारा जरा जेई मेन देवे तारा अवश्य वीडियो देखे चैप्टार शिखे नाओ। तो चलो शुरू कर आज के क्लस। प्रथम शिखब जो लिनियर डिफरेंशियल इक्वेशन की एकमात्रिक अवकल समीकरण कोनगुली। एक डिफरेंशियल इक्वेशन देखे तुम्हें प्रथम चिंता है जो वोटा की टाइप डिफरेंशियल इक्वेशन, ठीक है, तब तुम तरह क्योंकि सल्यूशन बार करते पर कारण एक एक टाइप डिफरेंशियल इक्वेशन सल्व करवार नियम क्योंकि एक एक रकम। तेल प्रथम चिंता है कि लिनियर डिफरेंशियल इक्वेशन कोनगुली इक्वेशन के लिनियर डिफरेंशियल इक्वेशन बोल। देखो जे समस्त डिफरेंशियल इक्वेशन के तुम डिवाई डी एक्स प्लस py इक्वल टू क्यू फर्मे सजाते पर dydx प्लस py इक्वल टू क्यू फर्मे सजाते परब हमें जे समस्त डिफरेंशियल इक्वेशन से ही समस्त डिफरेंशियल इक्वेशन के लिनियर डिफरेंशियल इक्वेशन अथवा एकमात्रिक अवकल समीकरण बोलबो। तहले एटा होच्छे लिनियर डिफरेंशियल इक्वेशन, लिनियर डिफरेंशियल इक्वेशन इन वाई मैं इटा वाइर लिनियर डिफरेंशियल इक्वेशन। जखन डिवाई डिएक्स थाकबे प्लस पी वाई मैं दुटो जगह वाई थाकबे तखन सेटा वाइर लिनियर डिफरेंशियल इक्वेशन आमरा बोलबो। एखाने पी आर किऊटा कि एखाने पी कमा किऊ होच्छे फांगशन अफ एक्स, कोनो एक्सर फांगशन अथवा कोनो कन्सटैंट टर्म होते पारे, ठीक है। एखाने पी आर किऊटा होच्छे कोनो एक्सर फांगशन अथवा कन्सटैंट टर्म होबे, बुझा गेछे। तेल ये लिनियर डिफरेंशियल इक्वेशन एट कार लिनियर डिफरेंशियल इक्वेशन हलो यहाँ हे वायर लिनियर डिफरेंशियल इक्वेशन, ठीक है। जदि तुम्हारे डिवाई डिएक्स प्लस पी वाई इक्वल टू किऊर जगह इक्वेशन ये थे जो डिवाई डिएक्सर जगह थकल धरो डिएक्स डिवाई डिएक्स डिवाई प्लस पीएक्स इक्वल टू किऊ दो नम्बर इक्वेशन नाम दिल एरकम टाइपर कोनो इक्वेशन थाकलो जे डिएक्स डिवाई प्लस पीएक्स इक्वल टू क्यू ताहले एटा तखन होबे एक्सर लिनियर डिफरेंशियल इक्वेशन। कारण आगेटा देखो डिवाई डिएक्स प्लस पी वाई माने दुई जगह वाई छिलो एखाने वाई छिलो एखाने वाई छिलो एखाने ए दुटो जगह एखन वाई जगह एक्स एसेछे ताहले एटा होये जाच्छे डिएक्स डिवाई प्लस पीएक्स इक्वल टू क्यू। ताहले ए दुटो जगह जखन एक्स थाकबे तखन आमरा एटा बोलबो एक्सर लिनियर डिफरेंशियल इक्वेशन। तो ये बोलबो लिनियर डिफरेंशियल इक्वेशन इन एक्स मैं ये भाव लिखब लिनियर डिफरेंशियल इक्वेशन इन एक्स कैमन। तेल एखे पीआर किऊटा कि एखे किन्तु पीआर किऊटा होच्छे वाइर फांगशन और कन्सटैंट। आगेटा देखो पीआर किऊटा कि छिलो एक्सर फांगशन और कन्सटैंट मैं फांगशन अफ एक्स और कन्सटैंट और ये पीआर किऊटा होच्छे फांगशन अफ वाई और कन्सटैंट, ख्याल थाकबे। तहले एटा होच्छे लिनियर डिफरेंशियल इक्वेशन चिनवार उपाय। एबार आमादेर शिखते हबे जे लिनियर डिफरेंशियल इक्वेशन की करे सल्व करे, एटाके सल्व करवार नियमटा आमादेर जानते हबे की करे आमरा एकटा डिफरेंशियल इक्वेशन सल्व करब। देखो लिनियर डिफरेंशियल इक्वेशन जेगुलो देवा थाके एगुलो साधारणत नन एक्जैक्ट इक्वेशन देवा थाके। কি ধরনের ইকুয়েশন এগুলো? নন এক্স্যাক্ট ইকুয়েশন, মনে থাকবে। এই নন এক্স্যাক্ট ইকুয়েশনকে সলভ করতে গেলে কি করতে হয় যে ইকুয়েশনটাকে প্রথমে এক্স্যাক্ট ইকুয়েশনে কনভার্ট করতে হবে। কোনো নন এক্স্যাক্ট ইকুয়েশন যদি দেওয়া থাকে সেটা সলভ করতে গেলে সেটাকে এক্স্যাক্ট ইকুয়েশনে কনভার্ট করতে হবে। যতক্ষণ না তুমি এটা এক্স্যাক্ট ইকুয়েশনে কনভার্ট করবে ততক্ষণ তুমি এটাকে সলভ করতে পারবে না, ঠিক আছে। তা কি করে নন এক্স্যাক্ট ইকুয়েশনে এক্স্যাক্ট ইকুয়েশনে কনভার্ট করে বা একটা ইকুয়েশন কি করে নন এক্স্যাক্ট ইকুয়েশন চিনব কি করে বা সেটা কখন এক্স্যাক্ট হবে আমি সেটাও বা চিনব কি করে, তো এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। এখানে তোমরা জেনে রাখো যে এই টাইপের যে ইকুয়েশনগুলো হয় এগুলো সাধারণত নন এক্স্যাক্ট ইকুয়েশন হয়,
মানে লিনিয়ার ডিফারেনশিয়াল ইকুয়েশন যেগুলো সলভ করতে দেবে এগুলোকে নন এক্স্যাক্ট ইকুয়েশনই দেওয়া থাকে, তাই এটাকে তুমি অন্য কোনোভাবে সলভ করতে পারবে না, কারণ এটাকে প্রথমে এক্স্যাক্টে কনভার্ট করতে হবে। তো এক্স্যাক্টে কীভাবে কনভার্ট করব, দেখো একটা নন এক্স্যাক্ট ইকুয়েশনকে এক্স্যাক্ট ইকুয়েশনে কনভার্ট করবার জন্য যেটা লাগবে সেটাকে বলে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, সেটাকে আমরা বলি ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, বা সংক্ষেপে আমরা এটাকে আই ডট এফ বলবো। এই আই ডট এফ এর কাজটা কি, এই আই ডট এফ এর কাজ হচ্ছে বা এই ইন্টিগ্রেটিং ফ্যাক্টরের কাজ হচ্ছে একটা নন এক্স্যাক্ট ইকুয়েশনকে এক্স্যাক্ট ইকুয়েশনে কনভার্ট করা, ঠিক আছে। ইন্টিগ্রেটিং ফ্যাক্টর আই ডট এফ, এটাকে আমরা বলবো ইন্টিগ্রেটিং ফ্যাক্টর। তাহলে এর কাজ আমরা কী শিখলাম, যে একটা নন এক্স্যাক্ট ইকুয়েশনকে সে এক্স্যাক্ট ইকুয়েশনে কনভার্ট করে, কারণ ইকুয়েশনটাকে যদি আমি এক্স্যাক্টে কনভার্ট করতে পারি তাহলে আমি তার সলিউশন বার করতে পারবো। কীভাবে কনভার্ট করবে, যে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর দিয়ে ওই ইকুয়েশনটার বোথ সাইডে আমরা মাল্টিপ্লাই করে দেবো, বোথ সাইডে একটা ইকুয়েশনের বোথ সাইডে আমরা উভয় মানে যে কোনো টার্ম দিয়ে মাল্টিপ্লাই করতে পারি, তাই না। তাহলে যে টার্মটা দিয়ে আমরা মাল্টিপ্লাই করলে ইকুয়েশনটা নন এক্স্যাক্ট ইকুয়েশন থেকে এক্স্যাক্ট ইকুয়েশনে কনভার্ট হবে সেই টার্মটাকে এখানে আমরা ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বলবো, ঠিক আছে। তাহলে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বা ফাংশন বলতে আমরা কী বুঝি, এমন একটা ফ্যাক্টর যেটা কোনো নন এক্স্যাক্ট ইকুয়েশনকে এক্স্যাক্ট ইকুয়েশনে কনভার্ট করে। তাহলে এখানে যে দুটো টাইপের আমি লিনিয়ার ডিফারেনশিয়াল ইকুয়েশনের কথা বললাম, সেই দুটো টাইপের ক্ষেত্রে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর কী হবে, দেখো প্রথম যে টাইপটা দেখো, যেটা হচ্ছে ওয়াইয়ের লিনিয়ার ডিফারেনশিয়াল ইকুয়েশন ছিল, যেটাকে আমরা বলেছিলাম ডিওয়াই ডিএক্স প্লাস পিওয়াই ইকুয়াল টু কিউ, তার ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বা আই ডট এফ হবে ই টু দি পাওয়ার ইন্টিগ্রেশন পি ডিএক্স, কী হবে ই টু দি পাওয়ার ইন্টিগ্রেশন পি ডিএক্স। ডিএক্স হচ্ছে এই কারণে যেহেতু পিটা হচ্ছে এখানে এক্সের ফাংশান, তাই তার ইন্টিগ্রেটিং ফ্যাক্টর হয়েছে ই টু দি পাওয়ার ইন্টিগ্রেশন পি ডিএক্স, ঠিক আছে। আর যেটা সেকেন্ড টাইপ, যেটাকে আমরা বলছি এক্সের, এই যে এক্সের লিনিয়ার ডিফারেনশিয়াল ইকুয়েশন, তার ইন্টিগ্রেটিং ফ্যাক্টর হবে ই টু দি পাওয়ার ইন্টিগ্রেশন পি, এবার পিটা তো এখানে কার ফাংশান, ওয়াইয়ের ফাংশন, তাই এখানে ডিওয়াই হবে, ঠিক আছে। ফর্মুলাটা একই রকম, আগেরটাও ই টু দি পাওয়ার ইন্টিগ্রেশন পি ছিল কিন্তু ডিএক্স হয়েছে এই কারণে যে আগেরটা পিটা এক্সের ফাংশন ছিল আর এখানে পিটা ওয়াইয়ের ফাংশন, তাই এটা ডিএক্সের জায়গায় নিশ্চয়ই ডি ওয়াই হবে, কারণ পিটা যেহেতু ওয়াইয়ের ফাংশন তাহলে ওয়াইয়ের সাথে এখানে ডিওয়াই দিলে তবেই আমরা ইন্টিগ্রেট করতে পারবো। তাহলে এই সূত্রের সাহায্যে আমরা ইন্টিগ্রেটিং ফ্যাক্টরগুলো বের করে নেবো। ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বের করার পর এটা দিয়ে ইকুয়েশনে বোথ সাইডে মাল্টিপ্লাই করব, মাল্টিপ্লাই করার পর ওটা এক্স্যাক্ট ইকুয়েশনে কনভার্ট হয়ে যাবে, তারপর আমরা তার সলিউশন বার করতে পারবো, ঠিক আছে। তারপর তার সলিউশন বার করবো, এই সলিউশন বার করবার নিয়মটা কী, সেটার একটা শর্টকাট নিয়ম আমরা তোমাদের বলছি, যে নোট, ধরো একটা ইকুয়েশন এক্স্যাক্ট হলো, ঠিক আছে। তাহলে এক্স্যাক্ট ইকুয়েশন হবার পর এটাকে আমরা কীভাবে সলভ করবো, দেখো যে ডি অফ লেফট সাইডে আমি লিখবো হচ্ছে যে ডি অফ, প্রথমে লিখবো এই যে ইকুয়েশনটা দেওয়া আছে সেটা কার লিনিয়ার ইকুয়েশন, সেটা এক্সের লিনিয়ার ইকুয়েশন না ওয়াই লিনিয়ার ইকুয়েশন। যদি ওয়াই লিনিয়ার ইকুয়েশন হয় তাহলে তুমি এখানে ওয়াইকে লিখবে ইনটু তোমার ইন্টিগ্রেটিং ফ্যাক্টর যেটা বেরোবে সেটা লিখবে ইনটু কি আই ডট এফ, এটা থার্ড ব্র্যাকেট করে দিই। তাহলে ডি অফ, এই যে প্রথমে ডি দেবো ব্র্যাকেট দিয়ে যার লিনিয়ার ইকুয়েশন সেটাকে লিখবো, যদি ওয়াই লিনিয়ার ইকুয়েশন হয় তাহলে ওয়াইকে লিখবো, এক্সের লিনিয়ার ইকুয়েশন হলে তাহলে এক্সকে লিখবো। তাহলে ডি অফ যার লিনিয়ার ইকুয়েশন সেটাকে লিখছি, লিখে ইনটু ইন্টিগ্রেটিং ফ্যাক্টর যেটা বেরোবে সেটাকে বসাবো। আর রাইট সাইডে কিউ যেটা থাকবে, কিউ ওই যে কিউ যেটা থাকবে কিউকে লিখে তার সাথে ইন্টিগ্রেটিং ফ্যাক্টরকে মাল্টিপ্লাই করব, করে বোথ সাইডে ইন্টিগ্রেশন দেবো। ইন্টিগ্রেশন দিলে দেখো এটা যদি ওয়াই লিনিয়ার ইকুয়েশন হয় তাহলে এক্সটা হবে, এই কিউটা হবে কার ফাংশন, কিউটা তখন এক্সের ফাংশন হবে। যেমন যেটা ফার্স্ট টাইপ, যেটা ওয়াই লিনিয়ার ইকুয়েশন বলেছিলাম, যে ওয়াই লিনিয়ার ইকুয়েশন এই দুটো জায়গায় ওয়াই থাকবে, তাহলে সেখানে কিউটা হচ্ছে এক্সের ফাংশন, তাহলে কিউ যেহেতু এক্সের ফাংশন তাহলে এখানে হবে ডিএক্স। যদি এটা এক্সের লিনিয়ার ইকুয়েশন হতো তাহলে এই জায়গাটা এক্স হতো এবং এখানে ডিওয়াই হতো, কারণ সেক্ষেত্রে কিউটা ওয়াই ফাংশন হতো, তাই ডিওয়াই। তো এখানে কিউর মানটা বসানোর পর তোমরা এটা বুঝিয়ে যাবে, কিউ আর ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বসালে এটা যদি এক্সের টার্ম থাকে তাহলে ডিএক্স দেবে, এটা ওয়াইয়ের টার্ম থাকলে তাহলে ডিওয়াই দেবে, দিয়ে প্লাস সি ইন্টিগ্রেশনের প্লাস সি, যেখানে সিটা হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট বা আইসি। ব্যাস এবার এটাকে ইন্টিগ্রেট করে দিলে যেটা বেরোবে সেটাই হচ্ছে লিনিয়ার ডিফারেনশিয়াল ইকুয়েশনটার সলিউশন। এইভাবে তার সলিউশনটাকে বার করতে হয়।
বুঝতে পেরেছো? এবার আমি একটা অঙ্কের মাধ্যমে এটাকে দেখাই, বিষয়টা দেখবে অনেক সহজ হয়ে যাবে। দেখো এবার আমি এখানে একটা এক্সাম্পল নিয়েছি, এক্সাম্পলটা দিয়ে বোঝাই, তাহলে তোমাদের কাছে আরও বিষয়টা পরিষ্কার হবে। এখানে যে ইকুয়েশনটা দিয়েছে এটাকে আমরা এই ফর্মে সাজাতে পারি যে প্রথমে ডিওয়াই ডিএক্স আছে, তারপর প্লাস পি ওয়াই ইকুয়াল টু কিউ। এই যে ফর্মটা, যেটা এক নম্বর ফর্ম ছিল আমাদের, ওয়াই লিনিয়ার ইকুয়েশন, এই দুটো জায়গায় ওয়াই থাকলে ওয়াই লিনিয়ার ইকুয়েশন, যে ডিওয়াই ডিএক্স প্লাস পি ওয়াই ইকুয়াল টু কিউ ফর্মে এটাকে সাজানো যায়। এটা আর এটাকে যদি তুলনা করি তাহলে এখানে পি এর মানটা বেরোবে, দেখো পিটা হচ্ছে ওয়াইয়ের কোএফিশিয়েন্ট বা ওয়াইয়ের সহগ, তাহলে এখানে ওয়াইয়ের সহগ হচ্ছে মাইনাস টেন এক্স, তাহলে পিটা এখানে হবে মাইনাস টেন এক্স, আর কিউটা হচ্ছে রাইট সাইডে যে ফাংশনটা আছে সেটা হচ্ছে মাইনাস টু সাইন এক্স, মাইনাস টু সাইন এক্স। তাহলে এই দুটোকে তুলনা করে পি আর কিউটা পেয়ে গেছি। দেখো পি আর কিউটা এক্সের ফাংশন অর কনস্ট্যান্ট হবে, এটা তোমরা আগের পেজে শিখেছো, তাহলে দেখো সেটাই এসছে, এক্সের ফাংশন এসছে। তাহলে এবার কাজ হচ্ছে আমার ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বার করা। ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বের করার সূত্র কী শিখেলাম? যে ই টু দি পাওয়ার ইন্টিগ্রেশন পি, পিটা কার ফাংশন দেখো, এক্সের না ওয়াইয়ের, এক্সের ফাংশন, তাহলে তুমি এখানে ডিএক্স দেবে, পিটা ওয়াইয়ের ফাংশন হলে এখানে ডিওয়াই দেবে, ঠিক আছে? একদমই সোজা বিষয়টি। তাহলে ই টু দি পাওয়ার ইন্টিগ্রেশন পি মানে হচ্ছে মাইনাস টেন এক্স, পি মানে হচ্ছে মাইনাস টেন এক্স ডিএক্স। এবার টেন এক্সের ইন্টিগ্রেশন ফর্মুলা তোমরা জানো প্রত্যেকে, টেন এক্স হচ্ছে লগ অফ সেক এক্স হয়, টেন এক্সের ইন্টিগ্রেশন হচ্ছে লগ অফ সেক এক্স, তাই তো? তাহলে ই টু দি পাওয়ার, এবার দেখো লগ অফ সেক এক্স টু দি পাওয়ার, এটাকে মাইনাস ওয়ান লেখা যায়, কারণ লগের সামনে মাইনাস থাকলে সেটাকে লগের পাওয়ারে তুলে দেওয়া যেতে পারে, ঠিক আছে? আর এই লগটার বেস কিন্তু ই, যেহেতু আমরা ক্যালকুলাস করছি, ক্যালকুলাসে যে লগের বেসগুলো কিছু না থাকলে ই ধরা হয়, তাহলে এখানেও ই আছে, এখানেও ই আছে, মানে এই দুটো যদি ইকুয়াল হয়ে যায় তাহলে লগের একটা ফর্মুলা ছিল, সেই ফর্মুলা অনুযায়ী এটা শুধু এই সংখ্যাটি হবে সেক এক্স টু দি পাওয়ার মাইনাস ওয়ান। কোন সূত্রটা আমি এখানে লিখে দিচ্ছি, লগের এই সূত্রটাকে ব্যবহার করছি, এ টু দি পাওয়ার লগ এম বেস এ, দেখো এই দুটো জায়গায় সেম থাকলে এটা ইকুয়াল টু হয় এম, এটা ইকুয়াল টু এম হয়, এই সূত্রটাকে এখানে প্রয়োগ করছি। তাহলে এখানেও তাই, দেখো এই দুটো সেম আছে, তাহলে এটা ইকুয়াল টু এই জায়গাটা, অর্থাৎ সেক এক্স টু দি পাওয়ার মাইনাস ওয়ান, এটা মানে হচ্ছে ওয়ান বাই সেক এক্স, ওয়ান বাই সেক এক্স মানে হচ্ছে কজ এক্স। এইটা হচ্ছে আমরা ইন্টিগ্রেটিং ফ্যাক্টরকে পেলাম, যে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর ইকুয়াল টু হলো কজ এক্স, ঠিক আছে? প্রথম কাজ হচ্ছে এই ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা বের করা। দেখুন আরেকবার, যে প্রথমে ইকুয়েশনটাকে এই ফর্মে সাজালাম, সাজিয়ে পি আর কিউর মানটা বেরোলো, ইন্টিগ্রেটিং ফ্যাক্টরের ফর্মুলা ই টু দি পাওয়ার ইন্টিগ্রেশন পি ডিএক্স, পিটা হচ্ছে মাইনাস টেন এক্স ডিএক্স, টেন এক্সের ইন্টিগ্রেশন লগ সেক এক্স হলো। এবার এটাকে এই ফর্মে সাজানোর জন্য এই মাইনাসটাকে উপরে তুলে দিলাম, তাহলে পুরোপুরি এই সূত্রে চলে আসবে, সেই ফর্মুলা অনুযায়ী সেক এক্স টু দি পাওয়ার মাইনাস ওয়ান ইকুয়াল টু ওয়ান বাই সেক এক্স লিখতে পারি, ইকুয়াল টু কজ এক্স। তাহলে সুতরাং এবার নিয়মটা কী বলেছি সলভ করবার, ডি অফ, এটা কার লিনিয়ার ইকুয়েশন? এটা কিন্তু ওয়াইয়ের লিনিয়ার ইকুয়েশন ছিল, কারণ ডিওয়াই ডিএক্স প্লাস পি ওয়াই ইকুয়াল টু কিউ ফর্মে এটাকে সাজানো গেছে, তাহলে এই দুটো জায়গায় ওয়াই আছে মানে এটা ওয়াইয়ের লিনিয়ার ইকুয়েশন। তাহলে যার লিনিয়ার ইকুয়েশন আমরা এখানে সেখানে এখানে সেই ফাংশনটিকে দেবো, এটা ওয়াই লিনিয়ার ইকুয়েশন, তাই প্রথমে আমরা এখানে ওয়াইকে লিখলাম। এবার ইনটু ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বেরোলো কজ এক্স, ঠিক আছে? ইনটু ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, দেখো এই জায়গাটা, যে ডি অফ এটা ওয়াই লিনিয়ার ইকুয়েশন, তাই ওয়াইকে লিখলাম, যার লিনিয়ার ইকুয়েশন প্রথমে আমরা সেটাকে লিখব, তাহলে ওয়াই লিনিয়ার ইকুয়েশন হয়েছে তাই ওয়াইকে লিখলাম, ইনটু ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, কজ এক্স এসছে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর সেটা লিখলাম, ইকুয়াল টু রাইট সাইডে প্রথমে কিউটাকে লিখতে হয়, কিউর মান এখানে কত? দেখো কিউ ইকুয়াল টু আছে মাইনাস টু সাইন এক্স, কিউ ইকুয়াল টু হচ্ছে মাইনাস টু সাইন এক্স, তাহলে কিউটাকে বসালে এখানে মাইনাস টু সাইন এক্স, কিউ ইন্টু তারপর ইন্টিগ্রেটিং ফ্যাক্টর যেটা বেরিয়েছে সেটাকে লিখতে হবে, লিখে দুই দিকে ইন্টিগ্রেশন চিহ্ন দিয়ে, এটা যেহেতু এক্সের ফাংশন তাই এখানে ডিএক্স দেবো প্লাস হচ্ছে সি, তাই তো? এটাই তো আমাদের নোটসে লেখানো হলো ফর্মুলাটা, ঠিক আছে? যে যার ইন্টিগ্রেটিং ফ্যাক্টর হবে লেফট সাইডে ডি অফ সেটাকে লিখে ইন্টু ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, রাইট সাইডে কিউ বসাবো ডিএক্স দেবো, কিউ বসাবো ইন্টিগ্রেটিং ফ্যাক্টর দেবো ডিএক্স দেবো, বোথ সাইড ইন্টিগ্রেশন করে দেবো প্লাস সি। তা রাইট সাইডে ইন্টিগ্রেশনটাকে আমি করবার জন্য এই টু সাইন এক্স কজ এক্সের ফর্মুলা জানি, সাইন টু এক্স, তাই তো? টু সাইন এক্স কজ এক্স মানে সাইন টু এক্স। এইবার তোমরা বোথ সাইড ইন্টিগ্রেশন করে দাও, দেখো লেফট সাইডে ডিএক্সের ইন্টিগ্রেশন, ডিএক্স এটাকে এক্স মনে করো, যে ইন্টিগ্রেশন ডিএক্স থাকলে এক্স হয়, তাহলে ইন্টিগ্রেশন ডি অফ ওয়াই কজ এক্স থাকলে সেটা ওয়াই কজ এক্সই হবে,
আর রাইট সাইডে সাইন টু এক্স এর ইন্টিগ্রেশন হচ্ছে মাইনাস কস টু এক্স বাই টু প্লাস সি, যেখানে সিটা হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। ঠিক আছে, সাইন টু এক্সের ইন্টিগ্রেশন মাইনাস কস টু এক্স বাই টু প্লাস সি, তাহলে এই হচ্ছে তার সলিউশন। দেখো সলিউশনটা কিন্তু একদমই সহজ, নিয়মটা মাথায় রাখতে পারলে কিন্তু অঙ্কগুলো খুব সহজে হয়ে যাবে। আমি আরেকটা প্রবলেম নিলাম, এবার দেখো এটা কীভাবে সলভ করব। এটাকে সলভ করতে দিয়েছে যে ডিএক্স ডিটি প্লাস এক্স কস টি ইকুয়াল টু হাফ সাইন টু টি। তাহলে এই ইকুয়েশনটাকে আমি কার সাথে তুলনা করব, যে ডিএক্স ডিটি ঠিক আছে প্লাস পিএক্স ইকুয়াল টু কিউ, এইরকমভাবে এটাকে এর সাথে তুলনা করব। ডিএক্স ডিটি প্লাস পিএক্স, এটা পিএক্স, এই দুটো জায়গায় এক্স আছে, তাহলে এটা এক্সের লিনিয়ার ইকুয়েশন। ঠিক আছে, এইটা কার লিনিয়ার ডিফারেনশিয়াল ইকুয়েশন, এটা এক্সের। তাহলে এর ইন্টিগ্রেটিং ফ্যাক্টর কী হবে? আচ্ছা, তার আগে পি কিউটাকে আগে লিখে নাও। পিটা কত আসছে? পিটা হচ্ছে এখানে কস টি, আর কিউটা হচ্ছে হাফ সাইন টু টি, কিউটা হচ্ছে হাফ সাইন টু টি। তাহলে দেখো ইন্টিগ্রেটিং ফ্যাক্টর যেটা বের হবে সেটা হচ্ছে ই টু দি পাওয়ার ইন্টিগ্রেশান পি, পিটা কার ফাংশন এখানে? পিটা টি এর, তাই এখানে আমরা ডিটি দেবো, ইন্টিগ্রেশান পি ডিটি। তাহলে পি মানে কস টি ডিটি, তাহলে কস টির ইন্টিগ্রেশান কত? ইন্টিগ্রেশান কস টি মানে হচ্ছে সাইন টি। ঠিক আছে, এখানে কিন্তু আমরা সি দেবো না, সি একবারে লাস্টে আমরা দিচ্ছি, তাই এখানে আর আলাদা করে সি দেওয়ার দরকার নেই। ইন্টিগ্রেশনের শেষে একটা সি দিতে হয় তোমরা জানো, এখানে দেবে না। তাহলে দেয়ার ফোর, এই যে ডি অফ, এটা কার লিনিয়ার ইকুয়েশান? এটা এক্স এর লিনিয়ার ইকুয়েশান, ইনটু ইন্টিগ্রেটিং ফ্যাক্টর ই টু দি পাওয়ার সাইন টি। রাইট সাইডে কিউ, কিউ মানে এখানে হাফ সাইন টু টি, ইনটু ইন্টিগ্রেটিং ফ্যাক্টর সাইন টি, টি এর ফাংশন তাই ডিটি, বোথ সাইডে ইন্টিগ্রেশান প্লাস সি। ঠিক আছে, এবার ইন্টিগ্রেশানটা একই লাইনে করবার জন্য এটাকে আগে সাজিয়ে নিই। সাইন টু টির ফর্মুলা আমরা জানি, টু সাইন টি কস টি, আর এটা ই টু দি পাওয়ার সাইন টি ডিটি, টুটা যেহেতু কনস্ট্যান্ট বাইরে পাঠিয়ে দিলাম, ব্যাস। এবার এটার ইন্টিগ্রেশন আমরা কীভাবে করব? এটার ইন্টিগ্রেশন করবার জন্য আমরা সাইন টিকে ধরো জেড ধরে নিলাম, মেথড অফ সাবস্টিটিউশন, সাইন টিকে জেড ধরে নিলাম। তাহলে সাইন টির ডেরিভেটিভ করলে হচ্ছে কস টি ডিটি, এটা হবে ডিজেড, এই যে কস টি ডিটি আছে এই কারণে সাইন টিকে জেড ধরেছি। তাহলে রাইট সাইডটা হচ্ছে সাইন টিকে আমরা জেড ধরেছি, এটা জেড হলো, কস টি ডিটির জায়গায় ডিজেড হলো, আর এখানে ই টু দি পাওয়ার সাইন টি মানে জেড, তাহলে জেড ই টু দি পাওয়ার জেড ডিজেড। ঠিক আছে, এখানে প্রতিস্থাপন বা মেথড অফ সাবস্টিটিউশন যেটা বলি, যে সাইন টিকে জেড ধরলে এবার এটাকে জেড এ কনভার্ট করলে আসছে যে ইন্টিগ্রেশান জেড ই টু দি পাওয়ার জেড ডিজেড, তাই তো নাকি? এবার জেড ই টু দি পাওয়ার জেড এর ইন্টিগ্রেশন কীভাবে করতে হয়? এক্ষেত্রে ইন্টিগ্রেশন বাই পার্টস অ্যাপ্লাই করতে হয়। লেফট সাইডটা আছে আমাদের ডি অফ এক্স ই টু দি পাওয়ার সাইন টি, আর রাইট সাইডে ইন্টিগ্রেশন জেড ই টু দি পাওয়ার জেড ডিজেড, এটা ইন্টিগ্রেশন বাই পার্টস। কোন সূত্রটা পাশে আমি সেটাও লিখে দিচ্ছি, যে তোমরা পড়েছো ইন্টিগ্রেশন বাই পার্টসে আংশিক সমাকল, ইন্টিগ্রেশন ইউ ভি ডিএক্স, কী সূত্র শিখেছো? ইউ ইন্টু ভি এর ইন্টিগ্রেশান মাইনাস ডিডিএক্স অফ ইউ ইন্টিগ্রেশান ভি টোটালটা আর ইন্টিগ্রেশান, এই যে এটা ছিল ইন্টিগ্রেশান ইউ ভির ফর্মুলা। তাহলে সেই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে হয়। তাহলে এখানে কোনটাকে ইউ ধরবো, কোনটাকে ভি, ফার্স্ট ফাংশন সেকেন্ড ফাংশন কোনটা ধরতে হয়? দেখো জেডটা এখানে অ্যালজেব্রিক ফাংশন আর এটা হচ্ছে এক্সপোনেনশিয়াল ফাংশন, তো ফার্স্ট ফাংশন সেকেন্ড ফাংশন ধরবার জন্য এই হচ্ছে নিয়ম, আইলেটটাকে মাথায় রাখতে হয়, এটা তোমরা জানো আশা করি। আইলেটের যেটা আগে আছে সেটা ফার্স্ট ফাংশন মানে সেটাকে ইউ ধরতে হয়। তাহলে জেড হচ্ছে এখানে অ্যালজেব্রিক ফাংশন, ই টু দি পাওয়ার জেড হচ্ছে এক্সপোনেনশিয়াল ফাংশন। তাহলে অ্যালজেব্রিক এবং এক্সপোনেনশিয়াল ফাংশনের মধ্যে অ্যালজেব্রিক ফাংশনটা এখানে আগে আছে, তাই অ্যালজেব্রিক ফাংশনটিকে ইউ ধরতে হবে আর এক্সপোনেনশিয়াল ফাংশনটিকে ভি ধরতে হবে। এখানে আই মানে বলে দিই ইনভার্স ফাংশন, এল মানে লগ ফাংশন, এ মানে অ্যালজেব্রিক ফাংশন, টি মানে ট্রিগোনোমেট্রিক ফাংশন, ই মানে এক্সপোনেনশিয়াল ফাংশন, এগুলো জানো, এগুলো তোমরা ইন্টিগ্রেশন বাই পার্টসে শিখেছো। তাহলে আমি এখানে অ্যালজেব্রিক ফাংশনটাকে যেহেতু আগে আছে তাহলে এটাকে ইউ ধরছি, যে ইউ ইন্টু ভি এর ইন্টিগ্রেশান মাইনাস, এই যে মাইনাস, তারপর কী আছে ইন্টিগ্রেশান ডিডি জেড অফ জেড ই টু দি পাওয়ার জেড এর ইন্টিগ্রেশান ইন্টু টোটালটার ইন্টিগ্রেশান, এই ছিল ফর্মুলাটা, এই ফর্মুলাটাকে এখানে লিখলাম, প্লাস সি ছিল। ঠিক আছে,
আচ্ছা তাহলে তোমরা দেখো জেড ই টু দি পাওয়ার জেড এর ইন্টিগ্রেশন ই টু দি পাওয়ার জেড হবে জেড এর ডেরিভেটিভ ডি ডি জেড অফ জেড মানে হচ্ছে 1 ই টু দি পাওয়ার জেড এর ইন্টিগ্রেশন ই টু দি পাওয়ার জেড ডি জেড ঠিক আছে এগুলোকে দাগ দিয়ে দিই আলাদা করে দিই এই আয় আচ্ছা এবার লেফট সাইডটা কি ছিল ইন্টিগ্রেশন ডি অফ এক্স ই টু দি পাওয়ার সাইন টি লেফট সাইডটাকে ইন্টিগ্রেট করলে তো এটাই হবে কারণ ইন্টিগ্রেশন ডি এক্স মানে এক্স হয় তাহলে ইন্টিগ্রেশন ডি অফ এটা মানে হবে এটাই থাকবে মানে এক্স ইন্টু ই টু দি পাওয়ার সাইন টি থাকবে আর রাইট সাইডে জেড ই টু দি পাওয়ার জেড মাইনাস ই টু দি পাওয়ার জেড এর ইন্টিগ্রেশন ই টু দি পাওয়ার জেড প্লাস সি ব্যাস আমাদের কমপ্লিট অঙ্ক এবার জেড এর জায়গায় মানটা বসিয়ে দাও জেড আমরা সাইন টিকে ধরেছি ই টু দি পাওয়ার সাইন টি ই টু দি পাওয়ার সাইন টি প্লাস সি তাহলে এই হচ্ছে এর সলিউশন ঠিক আছে এটা হচ্ছে ডিফারেনশিয়াল ইকুয়েশনটির সলিউশন তাহলে আগের অঙ্কটা একদম সিম্পল অঙ্ক ছিল আর এই অঙ্কটাকে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে এরকমভাবে কিন্তু আমাদের সাবস্টিটিউট করতে হতে পারে সরাসরি কিন্তু ইন্টিগ্রেশন নাও হতে পারে ঠিক আছে যেহেতু আমরা যেই মেন এক্সাম দেবো সেক্ষেত্রে কিন্তু এই ধরনের অঙ্ক থাকতে পারে একদম প্লেন অঙ্ক থাকবে না যেগুলো এক সরাসরি ক্যালকুলেশন করলে হয়ে যাচ্ছে অতটা সহজ নাও থাকতে পারে ঠিক আছে এই টাইপের যদি অঙ্ক দেয় তাহলে তোমরা এইভাবে করবে বোঝা গেল তা আশা করি এই লিনিয়ার ডিফারেনশিয়াল ইকুয়েশন তোমাদের বোঝাতে পেরেছি পরীক্ষার আগে কিছুটা হলেও তোমাদের উপকারে লাগবে তো এইগুলোকে তোমরা দেখতে থাকো এর পরের ক্লাসে আমি আরও কিছু এই লিনিয়ার ডিফারেনশিয়াল ইকুয়েশনের উপর কিছু অঙ্ক আরও দেখাবো কিন্তু সেইগুলোকে বুঝতে গেলে তোমাদের আগে কিন্তু এই থিওরিগুলোকে জানতে হবে যে লিনিয়ার ডিফারেনশিয়াল ইকুয়েশন কী সেটা কীভাবে সলভ করব তার মানে এই ভিডিওটাকে কিন্তু অবশ্যই আগে দেখে নিতে হবে তারপর তোমরা এর পরবর্তী ভিডিওটাতে আরও ভালো ভালো অঙ্ক পাবে সেই ভিডিওগুলোও দেখো ঠিক আছে তাহলে আজকের ক্লাস আমি এখানে শেষ করলাম।